আজকে এই কুকুরটার মাথায় ক্যামেরা লাগাবো। ও সারাদিন কোথায় যায়, আজ সবটাই দেখবো ওর চোখ দিয়ে। ক্যামেরাটা লাগানোর পর ও হাঁটা শুরু করলো। গ্রামের এই পথ দিয়ে ও প্রতিদিনই যায়, কিন্তু আজকে ও যেন কিছু একটা টের পাচ্ছে সামনে। হঠাৎ করেই ও থেমে গেল। এই পথে আজ কিছু একটা আলাদা। ও বুঝতে পারল কেউ একজন বিপদে আছে। ও চলে যেতে পারত, কিন্তু যায়নি, কারণ সাহায্য করার জন্য ভাষা লাগে না, একটু মন থাকলেই যথেষ্ট।